অবস্থান করছি সামারা ক্যাটেল ফার্মের যেই বুথ, সেই বুথে আপনাদেরকে একটি এক্সক্লুসিভ কালেকশন দেখাতে চাই ওনাদের। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই হিংস্র একটি গরু। সে যতটা সময় এখানে ছিল দেখেন, এই যে যদি নিচের জায়গাটা দেখাই কি করছে, এবং প্রতিটা মুহূর্ত সে এই ছটফট ছটফট করতেছে। এবং এই যে দেখেন তার নাকের শব্দ পাচ্ছি আমরা, শো শো করে শব্দ হচ্ছে, এবং সে আঘাত করার জন্য খুবই চেষ্টা করতেছে। তো তার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের দিকটা আমরা একটু বলি। দেখেন তার যেই গায়ের মধ্যে আপনি যদি এরকম করে হাত দেন, আমরা সচরাচর যে কম্বল ব্যবহার করে থাকি শীতের মধ্যে, সেই কম্বলগুলো যেরকম মসৃণ থাকে, এর গাটাতে হাত দিলে আপনি কিন্তু ঠিক তেমনটাই দেখবেন যে মসৃণ। আচ্ছা, এবং সে কিন্তু দেখেন তার পায়ের ছোটাছুটি দেখেন, সে তার যে রং ব্ল্যাকের মধ্যে একটু ভিন্ন রঙের ধরনের একটি রং তার গায়ের, এবং তার যে সাইজ, এটা দেখে হয়তো আমরা অনেকেই ধারণা করব যে এটি বোধহয় ভুট্টি গরু, কিন্তু আসলে এটি কিন্তু ভুট্টি না, এটি হচ্ছে আমেরিকান একটি ব্রিড। সম্ভবত একে লিমুজিন বলা হয়। দেখেন দেখেন পায়ের অবস্থা দেখেন, প্রতিটা মুহূর্ত সে দেখেন, প্রতিটা মুহূর্তই সে হয় মাথা দিয়ে নয় পা দিয়ে আঘাত করার জন্য চেষ্টায় আছে। আচ্ছা, তো এটা সম্পর্কে এখানে এক ভাইকে আমরা পেয়েছি, ওনার কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব এই লিমুজিন সম্পর্কে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা একটু জানতে চাই। আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন। শাকিল হোসেন ভাই, আপনি এই সামারা ক্যাটেল ফার্মে কী হিসেবে আছেন? আমি বর্তমানে ইনচার্জ হিসেবে আছি। ইনচার্জ হিসেবে আছেন। আচ্ছা, এই যে লিমুজিন, জি, এটা আপনাদের এখানে কতদিন থেকে আছে? এটা আমাদের এখানে প্রায় আজকে থেকে 2 বছর ধরে আমরা লালন পালন করতেছি। 2টা ছিল। 2 বছর? জি, আমার কাছে 2টা ছিল, জোড়া ছিল। 2টা ছিল। এটা তো আমরা দেখছি মানে ষাট মেল, তো এর কি ফিমেলটাও ছিল আপনার? না, সারই ছিল, ওইটাও সার ছিল, ওটা ছাইনি আমরা নিয়ে গেছে আমাদের কাছ থেকে, কেনগঞ্জে ছাইন চেয়ারম্যান। আচ্ছা আচ্ছা, তো সে হচ্ছে আমেরিকান একটা ব্রিড। জি, আপনারা কালেক্ট করেছেন কি আমেরিকা থেকেই? না, আর আমাদের সারে কালেক্ট করছে একটা ফার্ম থেকে, নাম বলা যাবে না, ফার্ম থেকে আর কি শখ করে 2টা কালেক্ট করছিল, কিন্তু ওইটা আরও সুন্দর ছিল। আচ্ছা, ওটা চেয়ারম্যান সাহেবের গিফট হিসেবে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ভাই যদি একটু এই পাশটাতে আসেন। জি ভাই, এর লাইভ ওয়েট এখন কেমন হবে? এখন আর লাইভ ওয়েট আছে আপনার 325 কেজি। জি। আচ্ছা, বয়সের দিক থেকে যদি জানতে চাই? এটার বয়স এখন বর্তমানে 4 বছর আছে। 4 বছর? জি। কয় দাঁত? ফুল বিল? এটা ফুল দাঁত, দাঁত ফুল বিল হয়ে গেছে। এই লিমুজিন আপনি কি বলতে পারবেন আমাদের দেশে কতগুলো খামারে আছে বা কয়টা থাকতে পারে সংখ্যায়? এই লিমুজিন বলতে খুব লেয়ার একটা জাত, এটা খুব কম পাওয়া যায়, বেশিরভাগ ফার্মের নাই বলতে শোনা যায়, কিন্তু খুব কম 2-1টা থাকতে পারে। আচ্ছা, অবশ্যই আমাদের জানা নেই। আপনারা যে এটা লালন পালন করছেন, এটা কি শখের জন্য নাকি বিক্রি করার চিন্তা ভাবনায়? এটা আমাদের বলতে পারেন এক প্রকার শখ, শখ, কারণ আমরা এইসব শখ করে এই 2টা কিনে আসছিল। আচ্ছা, তো এটা কি বিক্রি করার চিন্তা ভাবনা? হ্যাঁ, বিক্রি করার অবশ্যই চিন্তা ভাবনা আছে, না হলে হিসাব নিয়ে যাব। আচ্ছা, সেক্ষেত্রে কি এর কোনো দাম আপনারা নির্ধারণ করেছেন এখন পর্যন্ত? এটা আমার দাম চাইছি আপনার 6 লাখ টাকা। 6 লক্ষ টাকা? জি। আচ্ছা, আচ্ছা, এর লিমুজিনের বিশেষত্বটা কি, এটা কি বলতে পারবেন? যে কোন জিনিসটা দেখলে বোঝা, যেমন অনেকেই দেখে হয়তো আমরা বলতে পারি যে এটা মনে হয় একটা ভুট্টি গরু, জি, অথবা দেশি জাতের একটা গরুর সাইজে হয়তো ছোট হয়েছে এরকম কিছু, কিন্তু আসলে এটা তো সেটা না, এটা তো একটা এক্সক্লুসিভ একটা জাত। জি, জি। তো এই লিমুজিনটা আসলে বোঝা যাবে কিভাবে, সেটা বোঝার কোনো বিশেষ? যেরকম এটা তো আমাদের দেশে আবহাওয়ার জন্য এই জিনিসটা বড় হইতেছে, আর এটা তো আমরা আমেরিকাতে তো জাতটা আরও ছোটো থাকে, ওটা আরও লম্বা হয়, কিন্তু আমাদের দেশের অনুযায়ী কিন্তু এটা পিওরটা না। আচ্ছা, যেহেতু একটু করস আছে, এই জন্য এটা লম্বা হইতেছে। ওটা লম্বা জাত, আপনি কি গোটা আরও ছোটো থাকতো, কিন্তু গোটা আটটু ছোটো থাকতো তাহলে এটা 15 লাখ দাম ছিল, কিন্তু বর্তমানে লম্বাটা দেখেন, লম্বাটা অনেক বড় লম্বা, আর আরও ছোটো, এর জন্য আর কি লিমুজিন। আচ্ছা, লিমুজিনের বিশেষত্ব হচ্ছে এরা লম্বা। জি, লম্বা খাটো থাকে, কিন্তু সাইজে খাটো থাকে। জি, কিন্তু এটা আমাদের দেশের আবহাওয়া আসার কারণে এটা হয়তো একটু চেঞ্জ বড় হয়ে গেছে। লম্বাটা কম থাকলেও, মানে লম্বা যেটা লম্বা ঠিক আছে, হাইটটা বেশি হয়ে গেছে। জি, হাইটটা একটু বেশি, কিন্তু আরো লম্বা থাকতো। আচ্ছা, আরো লম্বা থাকতো। জি, আমি যখন কিছু হয়েছে কিন্তু আরো ছোট ছিল। আচ্ছা, ছোট ছিল, লম্বা ছিল।
আচ্ছা আচ্ছা। এই লাম্বার জন্য আমাদের স্যার আর কি খুব শখ করে আর কি 2টা নিয়েছে, কিন্তু একটা চেয়ারম্যান সাহেব নিয়ে গেছে গরুর জন্য। আচ্ছা, এই সামারা ক্যাটেল ফার্মে কতগুলো গবাদি প্রাণী আছে এই মুহূর্তে? এখন বর্তমানে গাবি আছে আমাদের 50টা, আচ্ছা, আর আপনার সার আছে বর্তমানে 250-এর মতো, 250 আর ইউকোবানে আস্তে আস্তে সম্ভবত কিছু বাড়বে আচ্ছা। এই আর কি। ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো অনেক। ধন্যবাদ ভাই। আর মাইসেল হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো। গরুর